আজকে আমি বানাবো ওভেনে খিচুড়ি। তো ভিডিওটি ফুল দেখো অ্যান্ড তাহলে তোমরা শিখতে পারবে যে ওভেনে কীভাবে খিচুড়ি তৈরি করে। তো ফার্স্টে আমার কাছে একটা বোল আছে অ্যান্ড এই বোলটা কিন্তু মাইক্রোওয়েভ সেফ। তো আগে বোলটা শিওর হয়ে নেবে যে এটা মাইক্রোওয়েভ সেফ কিনা। তো আমি আর কি আমার একা খাওয়ার জন্য বানাচ্ছি, তো আমি বেশি কিছু দিব না, জাস্ট এইটুকু বলে আমার হয়ে যাবে। নিয়ে নিয়েছি, সো ফার্স্টে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো চাউল অ্যান্ড সেম 1 কাপ মতো ডাউল। তো এটা সুন্দর করে আমি মাখিয়ে ধুয়ে নিব। তো যতক্ষণ না পানি পরিষ্কার হচ্ছে ততক্ষণ আমি ধুয়ে নিয়েছি। তো এরপর এতে আমি দিয়ে দেব সব ধরনের মশলা। আমি এর মধ্যে একটু মরিচ এবং পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। এবার আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। তা হলো ফার্স্টে এটাকে ওভেনের ভিতরে দিয়ে দেবো। তো আমি অল্প একটু পানি দিয়েছি, মাখিয়ে অল্প একটু হাত ধুয়ে সামান্য একটু পানি দিয়েছি এই যে। তো আমি এখন এটাকে ওভেনের ভিতরে বসাই দিব। তো সুন্দর করে আমি বসাই দিলাম ওভেনের ভিতরে অ্যান্ড দেন ওভেনের ডোর ক্লোজ করে আমি এটাকে টাইম সেট করব 7 মিনিটের জন্য। তো আমি 7 মিনিট টাইম সেট করে দিয়েছি। তো 7 মিনিট পর আপনাদের সাথে দেখা হচ্ছে। সো গাইজ, ভেতরে ফুটছে মূলত খিচুড়িটা অ্যান্ড পানিটা অনেকটা শুকিয়ে গিয়েছে এবং আস্তে আস্তে গ্লাসটাও ঘোলা হয়ে যাচ্ছে অ্যান্ড স্মেলটা যে বের হচ্ছে গাইজ ইজ মারাত্মক। তো বের করে আমি দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গিয়েছে অ্যান্ড আমি এটা স্টপ করে দিচ্ছি। স্টপ করে একবার দেখি কি অবস্থা আমাদের খিচুড়ির। তো ওয়াও গাইজ, ইটস জাস্ট লুকিং অ্যামেজিং। তো পানিটা শুকিয়ে গিয়েছে, আমি বের করে অল্প একটু পানি দেবো। তো এটা অবশ্যই অনেক গরম, তো সাবধানে বের করতে হবে। তো আমি মূলত একটু পানি দিচ্ছি, দিয়ে এটাকে নেড়ে দিব আরেকবার। অ্যাট লাস্ট আমাদের খিচুড়ি ইজ রেডি। সো প্রচণ্ড গরম, তো আমি মাঝখানে ঢেকেও দিয়েছিলাম একটু। তো ট্রাই করা যাক, লেটস সি যে কেমন হয়েছে। তো একদম কিন্তু পারফেক্টলি হয়েছে। গরম প্রচুর। গাইস, আনবিলিভেবল। একদম পুরা, দেখো গাইস, পুরোটা একদম রেডি। এই যে একদম মাখন। তো আজ দ্যাটস ইট ফর দিস ভিডিও। হোপ যে ভিডিওটা ভালো লাগবে তোমাদের সবার। অ্যান্ড এই ছিল আমার খিচুড়ি রেসিপি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো অ্যান্ড টিল দেন বাই বাই।